দীর্ঘদিন ধরে কাশির সমস্যায় অথবা নতুন করে অ্যাজমা ব্রঙ্কাইটিসের মতো সমস্যায় ভুগলে আপনার ভিতরে ভিটামিন ডি এর কম থাকার সম্ভাবনা অনেক বেশি। ভিটামিন ডি এর অভাবে আমাদের ইমিউনিটি অনেকটা কমে যায়, যার ফলে রেসপিরেটরি ট্র্যাক্টে বারবার ইনফেকশনের সম্ভাবনা অনেক বেড়ে যায়, যার কারণে দীর্ঘদিন ধরে কাশির মতো সমস্যাও লেগে থাকতে পারে। এছাড়া ভিটামিন ডি এর অভাবে আমাদের শ্বাসনালীর ভিতরে ইনফ্লামেশন বা প্রদাহ অনেক গুণ বেড়ে যায়, যার কারণে অ্যাজমা ব্রঙ্কাইটিসের মতো সমস্যা নতুন করে আসতে পারে। যেহেতু ভারতে বেশিরভাগ মানুষই ভিটামিন ডি এর ঘাটতিতে ভোগেন, তাই দীর্ঘদিন ধরে রেসপিরেটরি ট্র্যাক্টের কোনো প্রবলেমে ভুগলে ভিটামিন ডি এর দিকেও একটু খেয়াল করার চেষ্টা করবেন।